আজকে আমাদের সানডে ব্লগ শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন এনাকে আপনারা হয়তো চিনবেন, আমাদের স্বনামধন্য সম্পুর মা। আজকে এনার রান্নার দায়িত্ব আমাকে খানিকটা নিতে হবে, বুঝতে পেরেছেন তো? যার কোনো অসুবিধা নেই। ইনি আলুটা কেটে দিচ্ছেন, আলুটা কেটে দেওয়া আর মাংসটা ধুয়ে ম্যারিনেশন করে দেওয়াটাই এই অবধি আমার কাজ। তারপরে ওনার দায়িত্ব। আর এই আমার অ্যাসিস্ট্যান্টকে দেখাই। ছোট পায়ে আলু কাটা আমাদের হয়ে গেছে প্রায়। হ্যাঁ, তেলে ফুটে এসছে। আচ্ছা তুমি রাখো, আমি হচ্ছে ভেজে নিচ্ছি আলুটা। আমাকে আলুগুলো আমাদের আলু পড়ে গেল। দেখাই আলুটা আমরা দিয়ে দিয়েছি। সবার প্রথমে চিকেন রান্না করতে গেলে কি করবেন, আলুটাকে না সুন্দর করে ভেজে নেব। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। টাকা তাহলে আলু ভাজলে বেনিফিট কি বলে দিই। আলুটাকে অল্প ভেজে রান্না করে যেতে পারে, কিন্তু আলুটা যদি ঠিকঠাক করে বেশি করে ভেজে নিই, তাহলে যখন চিকেনটা হয়ে আসবে তখন লাস্ট মোমেন্টে আমরা আলুটাকে দিয়ে দেবো। এতে বেনিফিট কি, আলুটা অনেক সময় কাঁচা থেকে যায়, অনেক সময় বেশি গলে যায়। ওই দুটোর হাত থেকে বাঁচতে গেলে আলুটা আলুর মতো রেডি হয়ে নিতে হবে, নিয়ে লাস্টে আমি দেখাবো আপনাদের। হয়ে এসছে, জলটা ভালো করে ঝেড়ে নেওয়া হচ্ছে। 1 পিস মাংস পড়ে গেল, দেখতে পেলেন 1 পিস মাংস পড়ে গেল। আমরা তুলেই নিলাম ওটা বেসিন থেকে, কারণ 1 পিস মাংস ছেড়ে দেওয়ার লোক আমি নই, বুঝতেই পারছেন। আর আমি ছেড়ে দিলেও আবার পাপা তো মনে না ছাড়বে। আমার মুখ কপি করছে। বন্ধুরা, আমাদের সানডে ব্লগিং শুরু হয়েছে। আলুর জোরটা একটু কমিয়ে দিয়েছেন অলরেডি। আমি সম্প্রীতির মাথা মুছিয়ে দিচ্ছি। আমাদের যিনি হেড কুক আমাদের ডিপার্টমেন্টে, তাকে আমি রেডি করছি। আজকে হেড কুক আছেন শ্রী সম্প্রীতি রয়, ঠিক আছে? এতে না এখন চালু আছে, কি বলতো, ট্র্যাকার। আমি যেদিকে যাবো সেদিকে ও ট্র্যাক করছে আমাকে। আমি নিচে হলেও আমার মুখটাকে ট্র্যাক করছে, দেখতে পাচ্ছিস? এই দেখেন সম্প্রীতি রয়। সম্প্রীতির মাথা মুছানো হয়ে গেছে। অনেক ছোট আছে, এখন আর অত বড় ছিল না। চারশো যায় দাঁড়া। বন্ধুরা, আলুটা বেশ লাল লাল হয়ে ভেজে এসছে, দেখতে পাচ্ছেন। দেখুন আলু ভাজা হচ্ছে ভালো করে বেশ তেলের মধ্যে। এটা যতক্ষণ না ভালো করে লাল লাল হয়ে যাবে ততক্ষণ এটা আপনি তুলবেন না। আর যে খুব লাল হবে তখন খুব লাল করবে সেটাও কিন্তু না, কারণ খুব লাল করে এটা গলে যায় মাংসের মধ্যে। মোটামুটি লাল হয়ে যাবে যখন, তখন আপনি তুলে নেবেন। দেখেছেন, আমার বস কিন্তু জানেন রান্নাটা। আমরা ওই জন্য কী করবো, আলুটা একদম লাস্টে দেবো। হ্যাঁ, লাস্টে। পেঁয়াজ কাটা শুরু হয়ে গেছে। পেঁয়াজ আমি কেটে দিই, ছাড়ো, তোমার টাইম লাগবে না। আলুটা একটু ফ্রাই হোক। আপনি বলেন স্যার। দেখুন আমি রেডি হয়ে গেছি জামা প্যান্ট পরে। মানে এখন যেটা আলুটা মানে যেমন লাল হয়েছে এরকম ভাবে ওটাকে তুলে নিতে হবে, মানে আর ভাজা যাবে না। হ্যাঁ, মানে বাইরে একটু সিনটা দেখাই। এবার মিক্স করে এসেছে আমাদের। হ্যাঁ, এর থেকে যদি একটু বেশি ভাজেন তাহলে এটা গলে যাওয়ার চান্স 2-4% আছে। 2-4% না, 15-20% আছে। হ্যাঁ, তাই এরকম মানে এই অবস্থাতে তুলে নিতে হবে। এতে কম করলেও হবে না, একটু বেশি করলেও হবে না। বাইরে কিন্তু মেঘলা করে আসছে, রবিবারে 12। আলু তুলছেন,
মনে হচ্ছে যেন আমি ক্ষেত থেকে আলু তুলছি। এখন তোলা হয়ে গেছে, ইনি এখন ঝাঁজ লেগে গেছে বলে চোখ হাত মুখ করছে। তেলের ঝাঁজ, তেলের ঝাঁজ এক, তারপর ওই পেঁয়াজ কাটার ঝাঁজ। ঠিক বলে বুঝতে পারেন আমি হচ্ছে তেলেরই ঝাঁজ, পেঁয়াজ কাটারই ঝাঁজ এটা। আমরা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, এবার এটাকে ভাজা ভাজা করবো আমরা, খানিকটা বেরেস্তার মতো, আবার খানিকটা একটু পেঁয়াজ ভাজার মতো। বেরেস্তার মতো মোটেই না, মানে খুবই বেরেস্তা তাও না, বেরেস্তা তো সেই জন্য ড্রাই ড্রাই হয়, একবারেই ড্রাই না, এটা একেবারে হচ্ছে আমাদের পেরেস্তার মতো করবো, না, পেরেস্তা। একেবারে ড্রাইও না আর একেবারে মানে এমনি ভাজার মতো না। বন্ধুরা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, হালকা বাদামি হয়ে গেছে। হ্যাঁ হালকা এটা বাদামি। ঢেকে দেবো নাকি? এটাকে না ঢাকলে জল দেখুন বেরোবে ইনি না। ভাজছেন হ্যাঁ শ্রী সুদীপ রায়, তাই তো? একটু হাই করে দিন। হাই। আর এইদিকে মাম্মিজি এখন রসুন কাটিতেছেন। হাই করে দেন, একটু হাই করে দেন, মানে সময় নেই। আর এইদিকে আমি ক্যামেরা করছি। হাই। ইনি আম কাটছেন, আমাদের আমের চাটনি হবে, খোসা শুদ্ধ আমের তাহলে চাটনি। কি এরকম লম্বা লম্বি কাটবো? এরকম লম্বা লম্বি কাটতে হবে। ইনি অ্যাডভাইস চাকুতে কাটা যাবে এটা? বটি ইনি দিয়ে অ্যাডভাইস দিচ্ছেন আর ইনি অ্যাডভাইসগুলো শুনে শুনে করছেন। ইনি কাটছেন প্রথমে আমটা ধরতে হবে, তারপর চাকুটা রাখতে হবে, দিয়ে ওর উপরে সারাটি দি। বাবা দেখুন অ্যাডভাইসার এরকম করে করে কেনে দিতে হবে। ইনি কত কিছু টেকনিক করছিলেন, কিছু হচ্ছিল না, অ্যাডভাইসার নিজে করে দিলেন, কি সহজে হয়ে গেল। দেখলেন বন্ধুরা, এটাকেই বলে ঠিক আছে? আমি অ্যাডভাইসারের কাজ। করে দেবো এবার, বুঝতে পেরে গেছি। বুঝতে পেরে গেছে এবার স্টুডেন্ট, টিচার এবার দেখিয়ে দিয়েছে, এবার স্টুডেন্ট করছে, কাটছে হচ্ছে। ওই দেখুন খুব জানলা বন্ধ করে দাও। খুব জোরে হচ্ছে, ঝড় আসছে আর এখানে সব পেঁয়াজের খোসা উড়ে যাচ্ছে। ও স্যার আপনাকে জামা প্যান্ট তুলতে হবে, জান আপনি আবার পরে ব্লক করবেন। তাহলে আমি এখন জামা প্যান্ট তুলে আনি বন্ধুরা। আরে আমাকে তো একটু হেল্প করো, আমি তো তুলছি। বাবা গো, বাবা বাইরে বিশাল ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আরে হ্যাঁ, আই নিড হেল্প। তুই তোল না, অত ইয়ে করছিস, রাখ না, বললাম হয়ে গেল। নিচে পড়বে কেন? দেখবেন ছোট বাচ্চা মাকে হেল্প করার জন্য টুকটুক টুকটুক করে সব, বাচ্চা কিন্তু খুব কাজের, সব মোটামুটি এখানে আমাদের গাদা করে ফেলেছে বাচ্চা। এগুলো তো তুলেই দিই, ভেজা হলে কি হবে? না ওগুলো থাক না, তুলে দে উঠে গেলে বিশাল মেঘ, বিশাল। কল্যাণীতে একটু বৃষ্টি পড়লে কিন্তু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যায়। খুলে গেল, একটা খুলে দুটো খুলে গেল। তো বন্ধুরা, আমি ওইসব মেরে নেওয়ার পর নিজে এখন আলু খাচ্ছি। এই দেখুন খেয়ে নিচ্ছে দেখ, ভালো চলে এসছে, ব্যাগ নিয়ে চলে এসছে। ব্যাগ নিয়ে ব্যাগ করতে করতে এসে গেছেন মিশিমণি। আমার কি হলো দেখুন, আবার কিছু হয়েছে। এবার ইনি মশলা কষাচ্ছে, এই দেখুন মশলা ভালো করে মশলাটা কষানো হচ্ছে, ইনি খুন্তি বের করছে। এই দেখুন মশলাটা কষানো, মাংস দিয়ে দিলাম, মাংস দিচ্ছেন ইনি। মাংসের মধ্যে এই দেখুন এর মধ্যে মাংস ম্যারিনেট করা আছে, টেস্টি মাংস। দই, এটা কি দিয়ে ম্যারিনেট করেছেন আপনি? দই আর মশলা। দই আর কি মশলা? ওইটা নেন, ওই মাংসটা নিচ্ছে, ওইটা নেন। এই দেখুন মাংসটা উঁচু করে দিচ্ছে, উঁচু করে দেন। এই দেখুন দিয়ে দিচ্ছেন, দেখুন এই দেখুন দই দিয়ে এটা দিয়ে দেবো এবার তো? এইটাও দিয়ে দিচ্ছেন, এটা দিয়ে দেবেন আপনি। এটা টেস্টি হবে, না দিলেও হয় আবার না দিলেও হয়, তবে সবাই দেয়, এটা টেস্টি হয়। না দিলে হবে কি করে? তো
এবার দেখুন এটার মধ্যে আপনার কি পাকছে? আমের চাটনি। আমের চাটনি। আর এখানে আপনার কষানো হচ্ছে, এই দেখুন। দিদি আগে হাফ দিয়ে কি হচ্ছে? হ্যাঁ দেখুন, এবার এখানে কি করা হচ্ছে? সরে যান, সরে যান। আর আপনি দূর থেকে করেন, এবার সরে যান। ওই দূর থেকে, হ্যাঁ আরো পিছান, 2 হাত দূর থেকে আপনি ভিডিও করেন। এবার দেখছেন 2 হাত দূর থেকে উনি ভিডিও করছেন। আচ্ছা এবার তুমি ওটা নাড়িয়ে দিতে চাইছো? বন্ধুরা একটু দেখেন, এই 5 ফোড়ন দিয়ে লঙ্কাটা একটু নাড়িয়ে দিচ্ছি। বাই দ্য টাইম আমাদের ওটা সিটি মারা হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে একটা 5 ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা। এর মধ্যে আবার একটা চামচ ধনে গুঁড়ো দেবেন, মানে ধনে গুঁড়ো না, টার্মিক পাউডার, মানে হলুদ। টার্মিক পাউডার একটা চামচ, টার্মিক পাউডার মানে 1 টিস্পুন টার্মিক পাউডার দিয়ে এটাকে নাড়াবেন। ও চাটনি আছে নাকি? ও ওইসব চাটনি আছে। ওই তুমি এটা নাড়াও। নাড়াতে কারণ এটা একটা ভালো টেস্ট হয়। এটার মধ্যে আবার আরেকটা আমের চাটনি দিয়ে দিলেন। এবার এটাকেও এর সাথে নাড়াচ্ছেন। এই দেখুন টেস্টি হবে এটা। আমাদের তো আজ হচ্ছে আমাদের লাঞ্চে কি আছে? বৃষ্টি প্রায় শেষ হয়েছে, আপনাকে জানলাটা খুলে দেখায়। এখন বৃষ্টি শেষ হয়েছে প্রায়। নিচে দেখুন জল, খুব জল পড়েনি কারণ বৃষ্টি তো অত শেষ হয়নি। এই দেখুন বৃষ্টি আবার আসছে, হাওয়া উঠছে। এখন এটা গন্ধ বেরোচ্ছে, এটাকে আমরা বলি চষা মাটির গন্ধ। এটা বেরোয় যখন বৃষ্টি হয়, তারপরে এই গন্ধটা আমার খুব ফেভারিট গন্ধ একেবারে। এটা আমার ফেভারিট গন্ধ। আর এই গন্ধের সাথে চিকেনের গন্ধ, একেবারে কি ভালো। আমরা এখন চিকেন নাড়বো। দেখুন বেশ ভালো করে এই কষা মতো হয়েছে। একটুখানি এইভাবে দেন, দেখেছেন চিকেন নাড়া হচ্ছে। আমার তো খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন খাওয়া যাবে না। এখানে জল গরম হচ্ছে। কিসের জন্য জল গরম হচ্ছে? আপনার? বলা যাবে না কেন? ওটা যদি আমাদের জল লাগে শুরু হলো কিছু। আমাদের চিকেন, হ্যাঁ নাড়া চিকেন মোটামুটি অনেকটা রেডি হয়ে এসছে। আপনি নাড়ান যেন গায়ের উপরে না পড়ে যায়। দেখুন আপনাকে দেখাচ্ছি আমি এটা চিকেন তুলে এটা রাখেন, আমরা টেস্টিং করব। এই দেখেন আপনাকে দেখাচ্ছি। বাটির মধ্যে একটা চিকেন রাখেন। আমরা এটা চিকেন নিচ্ছি, তা আমরা এখন টেস্টিং করব। টেস্টিং এর পর্ব চলবে। এটা কি আলু? আলু দিইনি এখনো। আলু দাননি আপনি, এটা সলিড না, নরম পিস। ওই লেগ পিসটা তো ওটা আমরা লেগ পিসটা আমরা খাবো। আরে লেগ পিসটা তুই এটা মানে ফেলবি এটা। না লেগ পিস খাবো না, আমি কি করে খাবো না? ও লেগ পিস তুমি একা খাবা, আমি খাবো না। না না এখন খাই, দুজন মিলে একটু একটু করে খাই। না হবে না, মা খেতে পারবে না তো। এটা কেড়ে নে। সমুদ্রে জল দেওয়া হয়ে গেছে। আমাদের যে ঝোল লাগবে শুধু মাংস দিয়ে ভাত যেহেতু বন্ধুগণ বুঝতেই পারছেন, একটু ঝোল বেশি রাখবে। আমাদের চিকেন মোটামুটি রান্না হয়ে গেছে, কষা হয়ে গেছে। একটু ওদিকে পিছিয়ে বস, তাহলে তো আমরা এখন টেস্টিং করব, জন্য আমরা নিয়ে নিয়েছি মাংস। আমরা এখন টেস্টিং করব। এই দেখুন 2 পিস। তো আমি নিচের পিসটা নিই। আর যেটা বড় পিস আছে সেটা মোটামুটি
ও নিয়ে নেবে ঠিক হিসেব করে, বলতে হবে না। ওই দেখেন, দেখি ও অসাধারণ। হাতটা নষ্ট হয়ে যাবে। এরকম করে সবই যাবে, কি করবে? ও দারুণ না সব। দুয়ে বাড়িটা দেয়নি প্লিজে। দারুণ। কেমন হয়েছে? হ্যাঁ রান্না করতে তো ভালো তৈরি। মাংস এক পিস তুমি টেস্ট করে যাবে। মাংস খাই না। মাংস মাছ আমার একদম ভালো লাগে। আমার নিরামিষ তরকারি ডাল বাস, আমার কাছে এটাই ভালো লাগে, মাছ মাংস ভালো লাগে না। আমি বদির মতো স্বাদ হয়ে যাবো, বদির মাছ মাংস খাই। ব্লগটা আপাতত কুকিং ব্লগটা এখানে শেষ হলো। রাইসটা হচ্ছে, চাটনি হয়ে গেছে, মাংস হয়ে গেছে। মাংস খাওয়ার ব্লগটার পরে আবার চালু হবে। কতক্ষণ বিদায়, টাটা, বাই বাই। সাবস্ক্রাইব শেয়ার। আপনি কিন্তু প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে দেবেন। টাটা, বাই বাই, পরে যেন দেখা পাই।